ধৈর্যের ফল। রেইনফরেস্টে কিকো নামের গিবনটি খেলত। সে একটা লম্বা গাছে একটা চকচকে ফল দেখতে পেল। ফলটি দেখতে গোলাকার, উজ্জ্বল এবং খুব বড় ছিল। কিকোর চোখ বড় বড় হয়ে গেল, আর সে হাসল। এবং আমাকে এখনই এর স্বাদ নিতে হবে, এবং কিকো ফিসফিসিয়ে বলল। কিকো সবুজ ডালপালা বেয়ে দ্রুত উপরে উঠল। তার লম্বা বাহু দ্রুত নড়ে উঠল, এক এক ডালে। সে খুশির উত্তেজনায় ফলের কাছে পৌঁছাল। সে শক্ত করে হাতে ধরে রাখল। ফলটি তখনও সবুজ এবং শক্ত ছিল। কিকো ফলটা একটু কামড়ে নিল। স্বাদ ছিল টক, তেতো এবং তীক্ষ্ণ। তার মুখ বিকৃত হয়ে গেল, আর চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল। এবং এটা মোটেও মিষ্টি নয়, এবং সে চিৎকার করে বলল। সে রাগে ফলটা ছুঁড়ে ফেলে দিল। লুমা নামের একটি টোকান কাছে উড়ে গেল। সে কিকোর বিষণ্ণ এবং রাগান্বিত মুখ দেখতে পেল। এবং ফলের বৃদ্ধির জন্য সময় প্রয়োজন, এবং লুমা বললেন। এবং অপেক্ষা মিষ্টি আনে, তাড়াহুড়ো নয়, এবং কিকো দীর্ঘশ্বাস ফেলল কিন্তু চুপ করে রইল এবং বিরক্ত হল। গাছের নিচে একটা ক্যাপিবারা দেখা দিল। তার নাম ছিল নীল, শান্ত এবং দয়ালু। সে মাটিতে পড়ে থাকা ফলটি শুকে নিল। এবং এই ফলটি খুব ছোট, এবং নীল বলল। এবং এটি পাকলে আরো ভালো স্বাদ পাবে, এবং কিকো তার বাহু জুড়ে ভ্রুকুটি করল। এবং আমি অপেক্ষা করতে পছন্দ করি না, এবং সে বিড়বিড় করে বলল। নীল হেসে ধীরে ধীরে মাথা নাড়ল। এবং ধৈর্য কঠিন, কিন্তু এটি আনন্দ বয়ে আনে, এবং লুমা মাথা নাড়ল এবং আলতো করে ডানা ঝাপটাল। রেইনফরেস্টের দিনগুলো ধীরে ধীরে কেটে গেল। লম্বা গাছগুলিতে মৃদু বৃষ্টি পড়ল। প্রতিদিন সকালে সবুজ পাতার ফাঁক দিয়ে সূর্যের আলো পড়ত। ডালের ফলগুলো বদলে যেতে শুরু করল। সবুজ ত্বক হলুদ, নরম এবং মিষ্টি গন্ধযুক্ত হয়ে উঠল। একদিন সকালে, কিকো আবার গাছে উঠল। উজ্জ্বল সূর্যের আলোতে ফলটি সোনালী রঙের হয়ে উঠল। উষ্ণ বাতাসে একটা মিষ্টি গন্ধ ভরে গেল। কিকো আলতো যত্নে ফলটি স্পর্শ করল। এবং হয়তো এখন এটা অবশেষে প্রস্তুত, এবং সে ভাবল। কিকো সাবধানে পাকা ফলটি তুলে নিল। সে নিচের দিকে তাকিয়ে তার বন্ধুদের দেখতে পেল। এবং আমার সাথে ভাগ করে নাও, এবং কিকো ডাকল। লুমা আর নীল দ্রুত তার পাশে গেল। একসাথে, তারা সোনালী ফলের স্বাদ গ্রহণ করল। ফলটি নরম, রসালো এবং মিষ্টি ছিল।
কিকোর চোখ সত্যিকারের আনন্দে জ্বলজ্বল করে উঠল। এবং অপেক্ষা করার ফলে এই স্বাদ আরও ভালো হয়ে গেছে, এবং তিনি বললেন। তার বন্ধুরা হেসে সম্মতিতে মাথা নাড়ল। ধৈর্য তাদের সকলের জন্য আনন্দ বয়ে এনেছিল।